মালদার CID টিম একটা জয়েন্ট অপারেশন আছে। ওনারা একটা খবর ছিল যে একজনেরও বাইকে পেন্সিল নিয়ে যাচ্ছে, ওই খবর পেয়ে ওরা রেড করে, আমরাও সহযোগিতা করি এবং এইসব কেসে যেহেতু একটা সিনিয়র অফিসারের প্রেজেন্স দরকার, আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমি চলে এলাম এবং এন্টার এই যে অপারেশনটা সার্চ সিজার 500 বোতল আমি গুনলাম, নিজেই গুনলাম 500 বোতল পেন্সিল পাওয়া গেছে। এটা আমার প্রেজেন্সেই সিজ হলো, একজনকে আপাতত পাওয়া গেছে। আপনার নাম কি স্যার? এর নাম কি তোমার? হ্যাঁ, কাইমুদ্দিন। বাড়ি জাহাঙ্গীরপুর সাইডে বাড়ি। এগুলো এখন জাস্ট প্রিলিমিনারি স্টেজ, এগুলো পরে আরও ডিটেলসে বলতে পারবো। জাস্ট হলো তো স্যার বাইকে করে নিয়ে যাচ্ছিল? হ্যাঁ, এই তো সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা। ঠিক আছে।